দেবীর পাচানো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস, সহসা দেবর্ষী তথা করি আগমন, ভক্তিবরে বন্দিলেন শ্রীহরিচরণ, লক্ষ্মীরে প্রণমী মুনি করজরে কয়, তোমার অপায় মায়া বুঝিবার নয়, কখনো মা থাক মাগো তুমি এক স্থানে, চঞ্চলা তোমাকে তাই বল ত্রিভুবনে, এক স্থানে কবু মাগো নহে তব স্থিতি, দিনে দিনে দ্বারে দ্বারে ফির রীতিনীতি, মত্তবাসে দুঃখ সহে তোমার বিহনে, পাশানি হইয়া তুমি সহিছ কেমনে, অন্ন লাগি মত্তবাসী ভিক্ষা মাগি খায়, অর্থের অভাবে তারা কত কষ্ট পায়, দুঃখের জ্বালায় তারা কুকর্ম যে করে, পরিণামে নিদারুণ দুঃখ ভোগ করে, চারিদিকে হাহাকার দুর্ভিক্ষ ভীষণ, অকালেতে যায় সবে সমন ভবন, বলিতে দুঃখের কথা হিয়া ফেটে যায়, প্রতিকার লাগি মাগো এসেছি হেতায়, নারদের বাক্যে লক্ষ্মী দুঃখিতা হইল, বলিলেন কর্মফল কি করিব বলো, অনাচারীগণ কভু সুখ নাহি পায়, যেথায় অধর্ম সেথা সদা দুঃখ রয়, কি জন্য চঞ্চল আমি শুনো তপোধন, একে একে বলিতেছি করহ শ্রবণ, কর্মত্যাগ করি যে বা দিবানিদ্রা যায়, কখনো যাই না আমি তাহার আলো, লজ্জাহীনা কটুবাসী যেই নারী হয়, তিলেক থাকি না আমি তাহার আলোয়, শ্বশুর শাশুড়ি আর অন্য গুরুজনে, সম্মান করে না কভু দম্ব করি মনে, উচ্চকণ্ঠে কথা বলে যখন তখন, কখনো যাই না ঋষি তাদের ভবন, আলস্য করিয়া থাকে নিদ্রায় মগন, যথাতথা যায় আর অখাদ্য ভক্ষণ, প্রাতকালে ছড়া যার গৃহে নাহি দেয়, সন্ধ্যাকালে দীপ জালি শঙ্খ না বাজায়, সতীর সিন্দুর চিহ্ন না দেয় কপালে, সকলই অগ্রাহ্য করে হাসে কৌতূহলে, এক অন্যে কভু তারা থাকিতে না চায়, স্বামীর সহিত সদা কলহ বাঁধায়, পতির অগ্রেতে যারা খায় খুশি মতো, সেই নারী গুণে দূরে রাখি সে সতত, যে গুণে রমণী শ্রেষ্ঠ হয়েছে ভূতলে, তাহা ত্যাগ করি সবে নিজ মতে চলে, মম অংশ সম নারী করিন সৃজন, ভুলি তারা করে সবে দুষ্ট আচরণ, নরগণ নিজ কর্মে করি অবহেলা, পথে পথে ইচ্ছা মতো ঘোরে সারাবেলা, সত্য ভুলি সর্বদাই মিথ্যা কথা বলে, আপনার শার্দ্ধ সিদ্ধি করে নানা ছলে, হিংসা দেশ পূর্ণ সদা যাদের অন্তর, তৎক্ষণা ছাড়ি আমি তাহাদের ঘর, সম্মান করে না যারা দেব দেবতা ব্রাহ্মণে, কটু ভাষে কষ্ট সদা দেয় গুরুজনে, লোভের বসেতে তারা যাহা তাহা খায়, অকালেতে তার ফলে মৃত্যু মুখে যায়, এই রূপে পাপাচার হয় যে স্থানে, সেই স্থান ত্যাগ করি আমি সেই ক্ষণে, অপবিত্র গৃহ হতে তরা আসি চলে, এ কারণে লোকে মোরে চঞ্চলা যে বলে, শুনিয়া লক্ষ্মীর কথা কহে মুনিবর, ক্ষমা কর উপদেবী দূরি দুই কর, বল মাগো কোন বিধি করিলে পালন, লোভিবে তোমার কৃপা মত্তবাসীগণ, তুমি রুষ্টা হলে মাগো আর রক্ষা নাই, কি করিলে বাঁচে সবে বলো তুমি তাই, নারদের বাক্যে লক্ষ্মী তুষ্ট হয়ে মনে, জিজ্ঞাসেন শ্রীহরিরে সুমিষ্ট বচনে, মানবের দুঃখে না তো হিয়া ফেটে যায়, বল প্রভু এবে আমি কি করি উপায়, শুনিয়া লক্ষ্মীর কথা কহে কথাধর, স্থির হও তুমি প্রিয়ে হও না কাতর, মরতে গিয়ে তব ব্রত করহ প্রচার, দুঃখ দূরে যাবে সুখে ভরিবে সংসার, হরির অজ্ঞায় লক্ষ্মী করিল গমন, মত্তভূমে লক্ষ্মী ব্রত প্রচার ও কারণ, আনন্দে নারদ ঋষি প্রস্থান করিল, ছদ্মবেশে লক্ষ্মী দেবী মত্তভূমে এলো, ভ্রমিতে ভ্রমিতে লক্ষ্মী আসেন ও কাননে, হেনকালে বৃদ্ধা এক আসে সেই স্থানে, চলিবার শক্তি নাই টলে পড়ে যায়, ধীরে ধীরে পথ চলে করে হায় হায়, পরে নেতে ছিন্ন বস্ত্র জীর্ণ ও মলিন, তৈল বিনা রুক্ষ কেশ অতি দীনহীন, লক্ষ্মী বলে সে বৃদ্ধারে মধুর বচনে, কেন মাগো আসিয়াছ গভীর কাননে, কোথা হতে আসিয়াছ কিবা পরিচয়, সব কথা তুমি মাগো বলো হো আমায়, বৃদ্ধা বলে মোর কথা শুনিয়া কি হবে, মোর মতো ভাগ্যহীনা কেহ নাই ভবে, বাস করিতাম মাগো অবন্তী নগরে, ধনেশ্বর্য পরিপূর্ণ ছিল মোর ঘরে, ধনেশ্বর পতি ছিল অতি ধনবান, ধনেশ্বর্য ছিল মোর কুবে ব সমান, সপ্তপুত্র সপ্তবধূ রাখি ধনেশ্বর, কালক্রমে একদিন গেল লোকান্তর, সংসারেতে সুখ শান্তি যাহা কিছু ছিল, স্বামীর মৃত্যুতে সব একে একে গেল, সাত পুত্র সাত হারি হয়েছে এখন, ছন্ন ছাড়া হয়ে সবে বিবাদে মগন, বধুগণ আর মাগো আমারে না মানে, উপরন্ত বিধে মোরে তীক্ষ্ণ বাক্য বানে, পুত্রগণ বধূদের কুমন্ত্র শুনিয়া কটু বাক্যে গৃহ হতে দিল তারাইয়া,
আত্মহত্যা করিবার লইয়া বাসনা, তাই আসিয়াছি হেতা হয়ে অন্য মনা। লক্ষ্মী বলে, শুনো মা গো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের কথন। ব্রহ্মবশে যেই জন আত্মহত্যা করে, নরকে নিবাস তার চিরদিন তরে। গৃহ ফিরে গিয়ে তুমি লক্ষ্মী ব্রত করো, সুখ শান্তি ফিরে পাবে মোর বাক্য ধরো। বৃদ্ধা বলে, এ ব্রতের নিয়ম না জানি, কেমনে পালিব ব্রত কহ গো মা শুনি। লক্ষ্মী বলে, শুনো বলি নিয়ম ইহার, এ ব্রত করিতে হয় প্রতি গুরুবার। গুরুবারে সন্ধ্যাকালে বধূগণ লয়ে, করিবে লক্ষ্মীর ব্রত ভক্তিযুক্ত হয়ে। জলপূর্ণ ঘট এক স্থাপন করিবে, সিন্দুর তাহাতে দিয়ে আম্র শাখা দিবে। আসনে সাজাইয়া দিবে ফল পান গুয়া, সাধ্য মতো ফলমূল দিবে সাজাইয়া। ধূপ দীপ জ্বালি দিবে পূজার স্থানেতে, তৎপরে শুনিবে কথা দুর্বালয়ে হাতে। মনে মনে লক্ষ্মী মূর্তি করিবে স্মরণ, সে সময়ে অন্যদিকে দিবে না কোমন। কথা শেষে ত্রয়গুণ দিবে উলুধ্বনি, সিঁথিতে সিন্দুর দিবে লক্ষ্মীরে প্রণমী। গুরুবারে হয় যদি পূর্ণিমার তিথি, করিলে আমার পূজা পায় বড় প্রীতি। সারাদিন উপবাস করিয়া থাকিবে, সন্ধ্যাকালে শুদ্ধ হয়ে লক্ষ্মীরে পূজিবে। লক্ষ্মীর নামেতে হাড়ি রাখিয়া ঘরেতে, নিত্য এক মুষ্টি চাল রাখিবে তাহাতে। সঞ্চয় রীতি ইহা জানিও নিশ্চয়, কাজেতে লাগিবে ইহা হলে অসময়। গৃহে গিয়া করো তুমি এ ব্রত পালন, ফিরে পাবে লুপ্ত মান আর নশ্বধন। এত বলি লক্ষ্মী দেবী নিজ মূর্তি ধরি, বৃদ্ধার সম্মুখে দেখা দেন কৃপা করি। ধনেশ্বর পত্নীর মূর্তি করি দর্শন, ভূমে লুটাইয়া করে চরণ বন্ধন। লক্ষ্মী বলে, করো তুমি ব্রতের প্রচার, পুত্রগণ সহ সুখে করিবে সংসার। উপদেশ দিয়া লক্ষ্মী বৈকুণ্ঠতে গেল, উদ্দেশ্যে প্রণমী বৃদ্ধা গৃহেতে ফিরিল। গৃহে ফিরে বধূগণে ডাকি নিকটেতে, লক্ষ্মী দেবী ব্রত কথা লাগিল বলিতে। কাননে যে রূপে হলো লক্ষ্মী দর্শন, সকলি বলিয়া করে ব্রতের বর্ণন। শাশুড়ির কথা শুনে সব বধূগণে, লক্ষ্মী দেবী ব্রত করে আনন্দিত মনে। মন হতে হিংসা দেশ সব দূরে গেল, সাত পুত্র সাত বধু একত্র হইল। বৃদ্ধার সম্মান দেয় সাত পুত্রগণ, সংসার সুখের হইল আনন্দিত মন। অলক্ষ্মী ছাড়িয়া লক্ষ্মী হইল উদয়, দাস দাসী ধনেশ্বর্য গৃহপূর্ণ হয়। একদা দুঃখিনী নারী আসিল তথায়, লক্ষ্মী ব্রতে মগ্ন সবে দেখিবারে প্রায়। ব্রতের কাহিনী শুনি করিল মনন, লক্ষ্মী ব্রত যথাবিধি করিবে পালন। অশক্ত অক্ষম পতি ধন উপার্জনে, অন্যভাবে জীর্ণ শীর্ণ স্বামী স্ত্রী দুজনে। সারাদিন ভিক্ষা করি যাহা কিছু পায়, সন্ধ্যাকালে পাপ করি খায় দুজনায়। লক্ষ্মী ব্রত করি দুঃখ দূর করিবারে, সে দুঃখিনী নারী মনে মানসিক করে। ভক্তিভাবে সেই নারী নিল লক্ষ্মী ব্রত, ত্রয়গুণ লয়ে নারী পূজে বিধিমতো। লক্ষ্মীর কৃপায় পতি হইল নীরব, ধনেশ্বর্য পূর্ণ গৃহ বারে সুখ ভোগ। ক্রমে শুভ দিনে নারী পুত্র প্রসবিল, লক্ষ্মী কৃপায় তার দুঃখ দূরে গেল। অতঃপর শুনো সবে অদ্ভুত ব্যাপার, যাহাতে লক্ষ্মীর ব্রত হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, লক্ষ্মী ব্রতে ব্রত ছিল যত ত্রয়গণে। সহসা তথায় এক বণিক আসিল, ব্রত দেখি আসি তথা ক্ষণেকে থামিল। ব্রত দেখি বণিকের হইল কৌতূহল, জিজ্ঞাসা করিয়া শেষে জানিল সকল। ত্রয়গণ বলে, শুনো বণিক নন্দন, এ ব্রত করিলে গৃহে হয় ধনজন। শুনি তাহা হাসি বলে বণিক নন্দন, আমার অভাব নাই নাহি অভাজন। অভাবে পীড়িত যারা পূজিবে লক্ষ্মীরে, আমি কেন মিছামিছি পূজিব তাহারে। ভাগ্যে না থাকিলে মোর লক্ষ্মী দিবে ধন, হেন কথা কবু আমি শুনিনি কখন। গর্ভিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অল্প দিনে প্রতিফল দানিল তাহারে। লক্ষ্মী দেবী ত্যাগ করে তাহার সংসার, বাণিজ্যেতে লাভ করে নাহি হয় আর। সপ্তরী জল ডুবে ডুবে অকস্মাত, অট্টালিকা চূর্ণ হয় পরে বজ্রাঘাত। ধনেশ্বর্য ছিল মোর চোরে নিয়ে গেল, আত্মীয় স্বজন সব তাহারে তেজিল। ভাইয়ে ভাইয়ে হিংসা করি মারামারি করে, পৃথক হইল সবে মিলি পরস্পরে। ক্রমে ক্রমে দৈন্যদশা হয় সবাকার, ক্ষুদার জ্বালায় সবে ঘর করে হাহাকার। রাজার পাপেতে রাজ্য যেই রূপ নাশে, সেই রূপ গেল সব বণিকের দোষে। পরনেতে ছিন্ন বস্ত্র গাত্র তৈলহীন, অন্যভাবে শীর্ণ দেহ বদন মলিন। কাঁধেতে ভিক্ষার ঝুলি চোখে জল ঝরে, ভিক্ষা মাগি ভ্রমে সাধু নগরে নগরে।
একদিন দ্বিপ্রহরে সাধুর নন্দন, ভিক্ষা লাগি পথে পথে করিল ভ্রমণ, রৌদ্রতাপে দগ্ধ হয়ে বিশ্রাম আশায় আসিয়া বসিল বট বৃক্ষের তলায়, বৃক্ষতলে বসি সাধু কাঁদিতে লাগিল, কি পাপে বিধাতা তার সর্বনাশ করিল, এক মনে ডাকে সাধু কোথা ভগবান, এ দুঃখ সাগর হতে কর পরিত্রাণ, তুমি প্রভু কৃপা সিন্ধু অগতির গতি, করুণা কটাক্ষ কর অধমের প্রতি, দয়া মোর নাম তব সংসার মাঝারে, এ বিপদে রক্ষা কর অধম জনারে, ব্রহ্মবশে যদি ভুল করে থাকি আমি, নিজ গুণে ক্ষমা কর ও হেমন্ত জামি, সুখেতে পালিত প্রভু পাল্যকাল হতে, আর যে পারি না প্রভু এ দুঃখ সহিতে, কৃপাময়ী দেবী তারা করুণা করিল, সাধুর দুর্দশা হেরি সদয় হইল, দুঃখ নাসিবারে লক্ষ্মী ছলনা করিয়া, অবন্তীতে বণিকেরে আনে ঘুরাইয়া, অবশেষে এলো সেই গৃহস্থ ভবনে, দেখে ব্রত করিতেছি মিলে ত্রয়গণে, ব্রত দেখি পূর্ব কথা হইল স্মরণ, মনে মনে চিন্তা করিল বণিক নন্দন, বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী তেজিলেন তাকে, পূর্ব কথা সরি সাধু উঠে শ্রীহরিয়া, ব্রতস্থানে এক পাশে রহিল বসিয়া, করজোড়ে ভক্তি ভরে হয়ে এক মন, করিছে লক্ষ্মী স্তব বণিক নন্দন, বলে মাগ বিষ্ণু ভয়া ক্ষমা কর মোরে, তব কোপে পড়িয়াছি দুঃখের সাগরে, না বুঝিয়া করিয়াছি অপরাধ যত, অবোধ অজ্ঞান বলে ক্ষমত সতত, জগদ্ধাত্রী তুমি মাগ অন্নদাব অভয়া, অধম সন্তানে মাগ তুমি করো দয়া, দয়া করো মোরে মাগ মাধব ঘরণী, অন্নদা বরদা মাগ বিবত নাসিনী, নারায়ণী তুমি মাগ দিদিব মণ্ডলে, লক্ষ্মী রূপে তুমি মাগ বিরাজ ভূতলে, স্বর্গপুরে স্বর্গলক্ষ্মী নামে তুমি খ্যাত, রাজপুরে রাজলক্ষ্মী সবার বিদিত, গৃহলক্ষ্মী রূপে মাগ আছে ঘরে ঘরে, ধ্যান রূপে বিরাজিত ক্ষেত্রের মাঝারে, অন্নপূর্ণা রূপে তুমি অন্ন কর দান, ভাগ্যলক্ষ্মী রূপে তুমি ভাগ্যের বিধান, তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, স্বর্গলোকে বিরাজিত হয়ে মন্দাকিনী, রাধা রূপে তুমি মাগো কৃষ্ণ প্রাণেশ্বরী, রাসমঞ্চে তুমি মাগো হও রাসেশ্বরী, বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী, বিকশিত পদ্মাবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী, কুন্দদন্দী নাম তুমি ধরো কুন্দবনে, তুমি মা সুশীলা সতী কেতুকী কাননে, তুমি মা কদম্বমালা কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী তুমি হও বনে বনে, শতশৃঙ্গ শৈলে তুমি শোভিতা সুন্দরী, বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী, বৈকুণ্ঠ ঈশ্বরী তুমি বৈকুণ্ঠ ভবনে, কমলা রূপেতে তোমা জানে সর্বজানে, আমি অতি মিরময়ী জ্ঞানহীন জন, আপনার গুণে রক্ষা করো মা এখন, নাহি ভক্তি নাহি জ্ঞান অতি পাপমতি, আপনি করমা রক্ষা ভাবিয়া সন্ততি, অন্নহীন গৃহহীন আমি নিরাশ্রয়, রক্ষা করো এ দাসেরে দিয়া পদাশ্রয়, এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হইয়া সাধু এক ব্রত কথা শোনে, ব্রত কথা শুনি সাধু প্রসাদ খাইল, তাহাতে লক্ষ্মীর মনে দয়া উপজিল, নির্মাল্য লইয়া সাধু করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আছে নিজ ধাম, বধুগণ ডাকি সাধু বলিল তৎপর, আতপ্রান্ত সব কথা বলে অথপর, সাধু বলে বধুগণে লক্ষ্মী ব্রত করো, ঘুচিবে সকল দুঃখ মোর বাক্য ধরো, সবে মিলি পরো ব্রত প্রতি গুরুবার, বিপদ কাটিয়া হবে সুখেরও সংসার, শুনি তাহা বধুগণ লক্ষ্মী ব্রত করে, পূজা শেষে ব্রত কথা পরে ভক্তি ভরে, ব্রত ফলে লক্ষ্মী দেবী প্রসন্না হইল, কৃপা করি বণিকের দুঃখ দূর কইল, ভক্তা দিনা লক্ষ্মী দেবী হইলা সদয়, নাশ করে বণিকের যত বিঘ্ন জয়, দেবীর কৃপায় সাধু সম্পদ লভিল, দুঃখ কষ্ট দূরে গিয়া নিরাপদ হল, ক্রমে ক্রমে বণিকের সৌভাগ্য উদয়, ধনেশ্বর্য যাহা ছিল সব ফিরে পায়, বহু অর্থ পায় গিয়া বাণিজ্যেতে, ভাই ভাই এক হলো লক্ষ্মীর কৃপাতে, এই রূপে মতধামে হইল প্রচার, মনের ক্ষয় হলো লক্ষ্মী ব্রত সার, এই ব্রত যে নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় তার বারে ধনে জনে, লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, যাহার প্রভাবে হয় সর্ববিঘ্ন দূর, লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, সংশোধনী করে সবে যত বামাগণ, নমস্কার।